বর্তমান সময়ে যে প্রশ্নটি প্রায় সকলের মনে উঠে আসে তা হল সনাতন ধর্মে আমিষ ভোজন তথা মাংস খাওয়া কি নিষিদ্ধ? আর এই প্রশ্নটিকে কেন্দ্র করে বিভিন্ন প্রকার মতভেদ ও ভুল ভ্রান্তি দেখা যায়। প্রাচীন হিন্দু শাস্ত্রগুলিতে মূলত নিরামিষ আহারকে প্রাধান্য দেওয়া হলেও আমিষ ভোজনের জন্য কোনো কঠোর নিয়মের উল্লেখ পাওয়া যায় না। মূলত বেদকেই হিন্দু ধর্ম তথা সনাতন ধর্মের মূল স্রোত অর্থাৎ কেন্দ্রবিন্দু বলে মনে করা হয়। বলা হয় যে এই বেদগুলির সারমর্ম রয়েছে উপনিষদে, আবার উপনিষদের সারমর্ম হল ভগবদ গীতা। তাই আজকের এই ভিডিওটিতে আমরা আমিষ ভোজন তথা মাংস খাওয়ার বিষয়ে এই তিনটি শাস্ত্রে কি কি বলা হয়েছে সেটি আলোচনা করব। সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকুন। নমস্কার বন্ধুরা, আমি জাগরি আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের সনাতন কাহিনীর পরিবারে। বেদের একটি শ্লোকে বলা হয়েছে, যে ব্যক্তি নর, অশ্ব অথবা অন্য কোনো পশুর মাংস ভক্ষণ করে, গাভী হত্যার দ্বারা সমাজের অন্য সকল মানুষকে দুধ আদি থেকে বঞ্চিত করে, হে অগ্নিস্বরূপ রাজা, সেই ব্যক্তি যদি কোনো প্রকার আদেশ না মানে তবে আপনি তার মস্তক ছিন্ন করুন। মহর্ষি মনু মহারাজ এই ব্যাপারে মনু সংহিতার ৫ম অধ্যায়ের ৪৪তম শ্লোকে বলেছেন, যে ব্যক্তি নিজের সুখের জন্য হিংসা দৃঢ়হিত হরিণ প্রভৃতি নিরীহ পশুকে হত্যা করে, সে জীবিত অবস্থায় বা মৃত্যুর পর অর্থাৎ কোনো অবস্থাতেই সুখ লাভ করে না। এইরূপ অসংখ্য শ্লোক ও সূক্ত বেদে ও অন্যান্য শাস্ত্রগুলিতে উল্লেখ করা হয়েছে, যা আমরা পরবর্তী ভিডিওগুলিতে তুলে ধরব। এখন ভগবদ গীতায় আমিষ ভোজন নিয়ে কি বলা হয়েছে সেটিকে আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ গীতায় মাংস ভক্ষণের জন্য সরাসরি কোনো বাধা নিষেধ না থাকলেও এখানে খাদ্যকে ৩টি শ্রেণীতে ভাগ করা হয়েছে, আর সেগুলি হল সাত্ত্বিক আহার, রাজসিক আহার ও তামসিক আহার। গীতায় মূলত এই ৩ প্রকার খাদ্য গ্রহণে মানুষের মন তথা মানব জীবনে কীরূপ প্রভাব পড়ে সেটি তুলে ধরা হয়েছে। সুস্থ, স্বাভাবিক, উদার ও মহান ব্যক্তি হয়ে ওঠার জন্য সাত্ত্বিক আহারই আবশ্যক। এখন যদি কোনো সাত্ত্বিক ব্যক্তি তামসিক আহার গ্রহণ করেন তবে তার বিচার, বুদ্ধি ও মনস্থিতিও তামসিক অর্থাৎ রাক্ষস প্রকৃতির হয়ে ওঠে। আবার মাংস ভক্ষণও ২ প্রকার, রাজসিক ও তামসিক, যা সেটি তৈরির পদ্ধতির উপর নির্ভর করে। সাধু, সন্ন্যাসী, ব্রাহ্মণ ও ধার্মিক কাজে নিযুক্ত ব্যক্তিদের সাত্ত্বিক আহার করাই আবশ্যক বলা হয়েছে। তবে যুদ্ধ, ক্রীড়া ও কঠোর পরিশ্রমী ব্যক্তিদের রাজসিক খাদ্যবস্তু গ্রহণ করা উচিত, এবং তামসিক আহার মূলত রাক্ষস, পিশাচ ও অসুর শ্রেণীর জীবের খাদ্য হওয়ায় তামসিক আহারের উপর অনেক বিধিনিষেধই দেখা যায়। এছাড়াও তামসিক আহারে অপক্ক মাংস, বাসি খাদ্যবস্তু ও অত্যাধিক ঝাল তথা মশলা মিশ্রিত খাবার রয়েছে। অন্যদিকে আয়ুর্বেদিক গ্রন্থ সুশ্রুত সংহিতায় বলা হয়েছে যে রোগ ব্যাধির থেকে দূরে থাকতে অথবা শরীরকে পুষ্ট করার জন্য কিছু ক্ষেত্রে মাংস ভক্ষণ প্রয়োজনীয় হয়ে পড়ে। এই গ্রন্থ অনুসারে মাংস, পেঁয়াজ ও রসুন আদি বস্তু এক প্রকার ঔষধ রূপে কাজ করে এবং ঔষধের ব্যবহার রোগনাশের ক্ষেত্রে অনুচিত নয়। তবে ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য মাংস ভক্ষণ অনুচিত। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে প্রাচীনকাল থেকে বিভিন্ন প্রকার ঔষধ তৈরির জন্য মাছের তেল অর্থাৎ চর্বি এবং সাপের বিষ ব্যবহার করা হয়ে থাকে। এগুলির সঠিক মাত্রায় সেবনে রোগ মুক্তি ঘটে। এখন এই সমস্ত আলোচনায় 2টি ভিন্ন দিক তথা মার্গ উঠে আসে। একটি হলো আত্মমার্গ এবং অপরটি হলো
শারীরিক মার্গ। যদি আপনি জীবনে আত্মমার্গের দিকে যাত্রা করেন, তবে সাত্ত্বিক আহার, সদ্গুণ ও সৎকর্ম আপনার জন্য আবশ্যক। এর ঠিক বিপরীতে যদি আপনি সাংসারিক মার্গে যাত্রা করেন, শরীরকে পুষ্ট করতে চান, তবে আপনার খাদ্যাভ্যাস আপনাকে নিজেকেই ঠিক করতে হবে। তবে হিন্দু ধর্মে কখনোই মাংস ভক্ষণের পরামর্শ দেওয়া হয় না। মূলত অশ্ব, নর, গাভী, সারমেয়, সর্প, শূকর, ব্যাঘ্র, গজ ইত্যাদির মাংস ভক্ষণ নিষিদ্ধ। কিন্তু এই সমস্ত বিধিনিষেধ উপেক্ষা করে যেসব ব্যক্তি বা দেশের মানুষজন সর্বভোগ হয়ে ওঠেন, বস্তুত তাদের কারণেই করোনার মতন মহামারীর জন্ম ঘটে। আমাদের আজকের ভিডিওটি বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আর ভিডিওটি সকল আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন। আজ এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।